হুইলে হুইলে জড়ায় না যায়। বেশি বড় না এটা। যাই হোক মাছ তো সেটা টিকিট নেই নাকি? ওই তো 20,000 দিবা না কত দাদা মেম্বারটা বেশি পারবে পারেন না না পারেন আমরা দেখতেছি 10,000 এই বাদটা তো লুজ দিলাম দিলি তো একবার ডাঙ্গায় ছিল রুই মাছ বুঝাই তো এরকম রুই পুকুরের ভিতরে খাইছি কালো হয়ে গেছে আরে কালা ভিজেই ফেললি আমার